একটি ডায়লগ। আমার বাপের রাজা, আমার দাদার রাজা, আমি নিজের রাজা। তুই চিনোস না আমারে, তোর বাপের চিনে আমার। ঠিক আছে, আমার মাফ করে দে বুঝু, আমার ভুল হয়ে গেছে। নেক্সট। তো যাই হোক গাইস, এর পরে রয়েছে মোশাররফ করিম ও অহনা অভিনীত বন্ধু আমার ৩ জন নাটকের রাতারাতি ভাইরাল হওয়া মোস্ট ফানি একটি ডায়লগ। আমার ছোট্ট একটা পরীক্ষা করবা। কেমনে? জুড়ে, অনেক জুড়ে কও আই লাভ ইউ। আচ্ছা, আপনি তো দাঁত ফালাই দিব। আমিও আমিও কি আমিও আই লাভ ইউ। কইছি থাপড়ে তো